আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি দেখবো আজকে? আমরা এখন দেখাবো আপনাদেরকে খুবই একটা মাইক্রোওভেন, কেন এখন তো শীতকাল তাই না? আর শীতকাল না, এটা গরম শীত, কারণ একটা ফ্যামিলি মেম্বারের জন্য 12 মাসই কিন্তু 12 মাস ইউজ করা যায়। 12 মাসই লাগে একটা চাইলে মাইক্রোওভেন। কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন, আপনার ছেলে দোকান ইউজ করতে পারবেন, বাসা ইউজ করতে পারবেন। আর যেটা আমরা দেখাবো মাইক্রোওভেন, এটা কিন্তু একটা ব্র্যান্ডেড কোম্পানি, একটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি স্যামসাং কোম্পানি। এটা কিন্তু ক্যাপাসিটি হলো 23 লিটার। আচ্ছা, স্যামসাং কোম্পানিটা হলো আপনি যাকে, এটা আপনার একটা কোরিয়ার একটা কোম্পানি অ্যাসেম্বলিং করে মালয়েশিয়া থেকে, ঠিক আছে? এটা কিন্তু মেড ইন মালয়েশিয়া লেখা আছে। আমি আপনাদেরকে একটু ওভেনটা ঘুরিয়ে দেখাই। এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এখানে কিন্তু লেখা আছে আপনি যাকে মেড ইন মালয়েশিয়া স্যামসাং কোম্পানি মডেল, এবং তাদের সব একটা কোড টোড সবকিছু দেওয়া আছে। এটা গ্রানাইট করে নাকি ভাই? হ্যাঁ, এটা মার্বেল করে এখানে, ঠিক আছে? শুধু মার্বেলটা কিন্তু এখানে করেনি, তার ভিতরেও কিন্তু করছে। ভিতরে করছে? হ্যাঁ, ভিতরে করা আছে। আমি ভিতরটা কেন দিছে এটা? ভিতরটা দেওয়ার কারণটা কি, আমরা অনেক সময় দেখা যায় এটা ভিতরে আপনি কারি করি, বিরিয়ানি করি, রাইস করি, অনেক কিছু রান্না করতে গেলে তখন ঝোল জিনিসটা ছিটা আসে চারপাশে। ওই ছিটাটা কি হয়, সাইডে লেগে থাকে আস্তে আস্তে মাইক্রোওভেনে জং চলে আসে। তো মার্বেলটা করাটা কারণটা হলো একটাই, যখন এটার মধ্যে ছিটাটা যখন লাগবে, এটা ঠিক চুয়ে নিচে পড়ে যাবে, আটকে থাকবে না। বা মোছা দিলে কিন্তু এসে পড়বে, বা একটা টিস্যু দিয়ে মুছে দিলে কিন্তু হয়ে যাবে, ইজিলি ক্লিন হয়ে যাবে, ইজি ভাবে ক্লিন হয়। এই জন্য এবং তাদের কিন্তু এখানে কিন্তু আরো কিন্তু ডিটেইলস কিন্তু এখানে দেওয়া আছে উপরে স্ক্রিনের নাম্বারে, দেখছেন এখানে? এবং তাদের কিন্তু ওই আইবি কোড আছে, কোড লাগলে দিয়ে এখানে স্ক্যানার দিয়ে আপনি দেন, স্ক্যানার কোডও রয়েছে যাচাই বাছাই করার জন্য করতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টে সবকিছু দেওয়া থাকে এরকম, ঠিক আছে? আপনারা দেখে নিতে পারবেন। এটা কিন্তু ক্যাপাসিটি দুইটা হয়, একটা হয় 20 আর একটা হয় আপনি যাকে মনে হয় 23। 20 কি 20 লিটার? আচ্ছা, আমি আপনাকে 23টাই রাখিছি, 23 এর দামটাই বলবো আপনাদেরকে এখন বর্তমানে। এটা হলো মাইক্রোওভেনের, এই হলো প্লেটটা এটা। হ্যাঁ, এটার মধ্যে আপনার ওয়ারেন্টি কার্ড পেপার সব দেওয়া আছে, যে দেখেন কোম্পানি ওয়ারেন্টি কার্ড পেপার টেপার সবকিছু দেওয়া আছে। আর এটার কিন্তু ওয়ারেন্টি থাকে 5 বছর। 5 বছরের ভিতরে যদি কোনো রকম কোনো সমস্যা দেখা গেলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা চেঞ্জ করে দিব। আচ্ছা, ঠিক আছে। 2 নম্বর হলো এই ডিসপ্লেটা কিন্তু খুবই সুন্দর, এখানে কিন্তু পলিথিন করা আছে। আমি জাস্ট একটু তুলে দেখাই, যে দেখেন কত সুন্দর ডিসপ্লেটা, দেখছেন? চমৎকার। যখন যেটা দরকার খালি এখানে ক্লিক করে দিবেন, টাইম অটো সেটআপ হয়ে যাবে। ম্যানুয়ালি ঠিক আছে মতো না? হ্যাঁ, একটা ডিজিটাল সিস্টেম, প্লাস এখানে দেখা যাবে আপনি রান্না করতেছেন, লাইট জ্বলে কি রান্না হচ্ছে বা কতটুকু হচ্ছে। হ্যাঁ, আবার টাইম সেটআপ করে দিয়ে চলে গেছেন, সে দেখবেন সে নিজে হওয়ার পর অটো বন্ধ হয়ে গেছে। আর এমনি কোনো কারেন্টে শর্ট করার কোনো ভয় নেই, বা এমনি কোনো ওভেন নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আর তারপর তো আমাদের 5 বছর ওয়ারেন্টি তো থাকছে, কোনো রকম কোনো সমস্যা হলে সেটা আমরা আপনাকে সার্ভিসটা ফ্রি করে দিব। কয়টা আইটেমই করা যাবে এটাতে? এটার মধ্যে রান্নার যত আইটেম আছে, আসলে রান্নার কিন্তু আইটেমের কিন্তু শেষ নেই। মন যখন যায় তাই করতে পারবেন। হ্যাঁ, আপনি মনে যেটা চাবে সেটাই করতে পারবেন। তাহলে একটা জিনিস বলে দেই, মাইক্রোওভেনে স্টিল কখনো দিবেন না। আচ্ছা, স্টিলের কোনো পাত্র দেওয়া যাবে না। বেটার পয়েন্ট। এটার মধ্যে দেওয়া যায় প্লাস্টিক, মেলামাইন, সিরামিক, কাচের, নন স্টিক, এগুলো যা আছে সব দেওয়া যাবে। স্টিলে কোনো পাত্র দেওয়া যাবে না, তাহলে আপনার ওভেনটা খুব সেফটি থাকবে। এখন যেটা আমি আপনাদেরকে বলবো, এটা প্রাইজের কথাটা যেটা আমি আপনাদের বলবো, এই প্রোডাক্টটা যারাই নেবেন, এখন বর্তমানে আমরা প্রাইসটা দিতেছি 12,500 টাকা। জি, 12,500 টাকা বর্তমানে প্রাইস। এটা হলো আপনি যাকে 23 লিটার ক্যাপাসিটি। এটা বর্তমানে সাইজ আমাদের কাছে একটাই আছে, নেক্সট টাইমে সাইজ যদি আবার আসে আমরা দেখাবো। আবার 20 লিটার চাইলে 20 লিটার হবে। এখানে দামের ডিফারেন্সটা কিন্তু এখানে বেশি একটা হবে না, 1000 টাকা 500 টাকা এদিক সেদিক হতে পারে। 500-1000 টাকা ডিফারেন্স হবে, এত বেশি হবে না। এত ভারী মালটা কি ভাই ইতে দিতে পারবো না? ওভেনটা আমি বলি, ওভেনের যদি কোনো অনলাইনে নিতে পারবো, ওভেনের যদি কোনো ক্ষতি হলে সেটা আমরা দিব। আপনার ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনার প্রোডাক্টটা, ঢাকার ভিতরে তো ক্যাশ অন ডেলিভারি, আমাদের লোক যায় পৌঁছে দিয়ে আসবে, টাকা আপনি ওকে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটার সাথে দিয়ে দিবেন। আচ্ছা, ঠিক আর আছে। ঢাকার বাইরে যদি হয়, সেক্ষেত্রে আগে আমাদেরকে বিকাশে 500-1000 টাকা পেমেন্ট করবেন আগে, এরপর প্রোডাক্টটা আপনার হাতে পেয়ে দিবেন। হ্যাঁ, এরপর নেওয়ার পর দেখতেছেন ভাই প্রোডাক্টের ভিতরে কোনো ডিফেক্ট হয়েছে বা টেপ পড়ে গেছে বা ভেঙে গেছে, এরকম কোনো সমস্যা হলে আমাদের সাথে সাথে ব্যাক করে দিবেন, আমরা আপনাদেরকে রিপ্লেসমেন্ট করে দিব। আচ্ছা, চমৎকার সিস্টেম। ওভেনের যদি কোনো রকম কোনো ক্ষতি হলে সেটা আমরা বই করব। এটা নির্ভয়, তাহলে অনলাইনে আমরা কিন্তু কেনাকাটা করতে পারবো। আরেকটা কথা বলে দেই, স্যামসাং কোম্পানি আপনি ওভেনটা নিছেন, এখন আপনার ঢাকার বাইরে নিছেন, তখন এটা আপনি কিভাবে ঠিক করবেন? হ্যাঁ, সেটা বলে দেই। আপনি স্যামসাং এর আশেপাশে যদি যে কোনো শোরুম যদি থাকে, ওই শোরুমের ওখানে নাম্বারে ফোন দিলে আপনাদের লোক এসে দিয়ে যাবে এখানে ঠিক করে। আর না হলে এইখানে নাম্বার কিন্তু আছে, কাস্টমার কেয়ার নাম্বার আছে, কাস্টমার কেয়ার নাম্বারে ফোন দিলে আপনি অ্যাড্রেসটা বলবেন, এখানে আপনাকে এসে দিয়ে যাবে। আমাদের এই বইটার মধ্যে দেওয়া আছে, আমরা বইটা দিয়ে দিব সাথে। ঠিক আছে, এই যে আমাদের দোকানে কার্ডও পিন আপ করে রাখছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। প্রাইসটা কত থাকবে? প্রাইসটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম, এটা আপনার যে 12,500 টাকা দাম, এটা ঠিক আছে? 12,500 টাকা এটা প্রাইসটা। আর এই প্রোডাক্টটা আপনারা অবশ্যই আমাদের কাছে নেবেন, আমাদের কাছে अवेलेबल আছে যে কোনো সময়। আর এটা কিন্তু বলে দিলাম, ছোটটা নিতে গেলে 500-1000 টাকা ডিফারেন্স হবে এখানে। ঠিক আছে, তো কোথায় এলে পাবো? কোথায় আসলে পাবেন, শোরুমের ঠিকানাটা একটু দেখি। তো ভিউয়ার্স, এই হলো আমাদের দোকানের ঠিকানাটা। আমাদের কিন্তু এখানে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো নাম্বারে স্ক্রিনে ফোন করলে আমাদের লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর না হলে স্ক্রিনের নাম্বারে ফোন করলে অবশ্যই আমাদের লোক সবসময় থাকে, আপনাকে নিয়ে আসবে। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।